মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া যায় না। ভালোবাসার মানুষটার চোখের দিকে তাকালে পুরো পৃথিবী দেখা যায়। সেই ভালোবাসা চলে গেলে গোটা পৃথিবী আঁধারে ঢেকে যায়। কখনো সেই মানুষটিকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট তোমায় নিজেকে পেতে হয়। ধন্যবাদ।